হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাচ্চাদের একটি কাশির সিরাপ নিয়ে, এবং মেডিসিনটির নাম হচ্ছে আপনার বিউকফ পেডিয়াট্রিক ড্রপ। এই বিউকফ পেডিয়াট্রিক ড্রপটি আপনার কী ধরনের মেডিসিন, এটি আপনার বাচ্চাকে কোন কোন সমস্যার জন্য খাওয়াতে পারবেন, কি কাজ করে, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রাইস ইত্যাদি তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের দরকার হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান, সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই মেডিসিনটি সম্পর্কে জানি। বিউকফ পেডিয়াট্রিক ড্রপটি প্রস্তুত করা হয়েছে বিউটামিরেট সাইট্রেট মেডিসিন দিয়ে, যার প্রতি 1 ml রয়েছে 5 মিলিগ্রাম পরিমাণ বিউটামিরেট সাইট্রেট, এবং এই পেডিয়াট্রিক ড্রপটি তৈরি করেছে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 15 ml এই ড্রপটির মূল্য পড়বে 50 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই বিউকফ পেডিয়াট্রিক ড্রপটি আপনার বাচ্চাকে কোন কোন সমস্যার ক্ষেত্রে দিতে পারেন বা কি কাজ করে থাকে। প্রথমত, যদি আপনার বাচ্চার শুষ্ক কাশির সমস্যা হয়ে থাকে এবং এটি যদি আপনার অনেক দিন ধরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে এই বিউকফ পেডিয়াট্রিক ড্রপটি খাওয়াতে পারেন। দ্বিতীয়ত, কাশির সাথে সাথে যদি আপনার বাচ্চার বুকে কফ জমে, সেই ক্ষেত্রেও এই মেডিসিনটি আপনারা দিতে পারবেন। এই মেডিসিনটি শুষ্ক এবং কফযুক্ত দুই ধরনের কাশির ক্ষেত্রেই খুব ভালো কাজ করে থাকে, এবং এটি বুকে যদি কফ জমে থাকে তা দ্রুত দূর করতে সহায়তা করে থাকে। এখন আপনাদেরকে জানাচ্ছি মেডিসিনটি কী পরিমাণে আপনার বাচ্চাকে দিতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 2 মাস থেকে শুরু করে 1 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে তাকে 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার দিতে পারবেন। আর যদি আপনার বাচ্চার বয়স 1 থেকে 2 বছর অথবা 3 বছর হয়ে থাকে, তাহলে তাকে 15 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারবেন, এবং মেডিসিনটি আপনারা ভরা পেটে খাওয়ানোর চেষ্টা করবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বিউকফ পেডিয়াট্রিক ড্রপ এই মেডিসিনটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শরীরের সাথে সুসহনীয়, তবে খুব কম সংখ্যক বাচ্চাদের ক্ষেত্রে আপনার ফুসকুড়ি, বমি বমি ভাব বা ডায়রিয়ার সমস্যা দেখা যায়। তবে এই সমস্যাগুলো আপনারা যদি পরিমাণ মতো দেন, তাহলে আশা করি এগুলো আসবে না বা দেখা যাবে না। সেই সাথে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার বাচ্চাকে এই মেডিসিনটি যখন খাওয়াবেন, তার সাথে এক্সপেক্টোরেন্ট জাতীয় মেডিসিনের সাথে এটি দিবেন না। এতে আপনার বাচ্চার বুকে আরও কফ জমে যেতে পারে, এবং আপনারা যদি ভুলে মাত্রার চেয়ে বেশি মেডিসিন দিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে বাচ্চার বমি বমি ভাব বা ডায়রিয়া, ঝিমুনি এই সমস্যাগুলো হতে পারে। তো অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন দিবেন। তো এই হলো আজকের এই বিউকফ পেডিয়াট্রিক ড্রপটি নিয়ে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।